বেশ বড় হয়েছে মাগুরগুলো। 50 গ্রাম ট্রাম পাইছে না, তা বেশি হয়ে গেছে। তার কয়দিন লাগবে না মোটে বিক্রি করার জন্য। দারুন দারুন। হ্যাঁ, টুপন কাটে যাচ্ছে মোটে একদম। গ্রোথে উঠে গেছে 2 টাকা সাইজের মাছ। হুম, সেই মাছ যা চাহিদা হয়েছে তার বেশি দিন লাগবে না। মাছ ছিল মনে করো 1 গ্রামের নিচে এবার। না ভালো হয়েছে, আর বেশি দিন লাগবে কিন্তু ভাইটি পাঙাশ গুলোর কি হবে?